আসসালামু আলাইকুম। আমি তো প্রবাসে ছিলাম, 16 বছর সৌদি আরবে ছিলাম। আসলে আসার পরে আমি এই ছাগলের খামার করছি। ইনশাল্লাহ এটা কইরা মোটামুটি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো আছি। Glory be to Allah. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার বারেরা গ্রামে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা অরিজিনাল একদম খামার যেটাকে বলে, এখানে কোনো ওই ক্রয় বিক্রয় এরকম না। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বড় একটি খামারে দাঁড়িয়ে আছি। তো এই খামারটা যিনি দিয়েছেন উনি একসময় প্রবাসী ছিলেন দীর্ঘদিন যাবৎ। ওইখান থেকে আসার পরে উন্নত জাতের ছাগল দিয়ে খামারটা শুরু করেন। আপনারা অনেকে আছেন এরকম খামার করতে চান, তো অনেকেরই সন্দেহ থাকে যে এই খামার করে লাভবান হওয়া যায় না বা ছাগলগুলো মারা যায়, উন্নত জাতের ছাগল দিয়ে খামার করে লাভবান হওয়া যায় না। তো ওনারা কিভাবে লাভবান হয়েছেন এবং দীর্ঘদিন যাবত এই খামারটা পরিচালনা করতেছেন সে বিষয়টা জানানোর চেষ্টা করব। পাশাপাশি এরকম খামার থেকে অনেকে বাচ্চা নিতে চান অথবা আপনারা এরকম বড় বড় বিগ সাইজ পাঠা নিতে চান, তা আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন। কারণ উনি যে প্রেগনেন্ট ছাগল বা গাব ছাগল ওইরকম বিক্রি করেন না, উনি শুধু বাচ্চা এবং পাঠা ছাগল মাঝে মাঝে বিক্রি করেন। তো চলুন আপনাদেরকে এগুলো দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? জি ভালো আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জানতে পারলাম আপনার এখানে বিশাল বড় একটি খামার রয়েছে এবং আলহামদুলিল্লাহ আপনি মোটামুটি ভালো আছেন। তো আপনি কিভাবে ভালো আছেন খামার দিয়ে এটা জানানোর জন্য আমার দর্শকদেরকে ছুটে চলে আসলাম। আজকে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথমে আপনার পরিচয়টা একটু দিন। পরিচয়টা হইলো, আমার নাম মোহাম্মদ আব্দুল করিম। আমি প্রবাসে ছিলাম, সৌদি আরবে ছিলাম 16 বছর। 16 বছর? জি। ওইখান থেকে আসার পরে মাথার মাঝে ঢুকলো যে ছাগলের খামার করি। প্রথম কবুতরের খামার করছিলাম, পরে আমার বন্ধু আমি মিলে আবার গরুর খামার করলাম। গরুর খামার করার পরে দেখলাম যে না, গরুতে একটু বেশি ভালো হইতেছে না। তারপরে আমার বন্ধু আর আমি মিলা আবার এই ছাগলের খামারটা। এখন ছাগল নিয়ে কিরকম আছেন? না আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। ছাগল ইনশাআল্লাহ। কত বছর যাবত এই খামারটা পরিচালনা করতেছেন? 7 বছরের মতো হয়ে গেছে। 7 বছর? জি মাশাআল্লাহ। এই খামার দিয়ে তো অনেকে 2 বছর 1 বছরে টিকতে পারে না, আপনারা এই উন্নত জাতের ছাগল নিয়ে 7 বছর যাবত আছেন। জি আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। ভালো আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। গরুতে কি ধরনের সমস্যা পেলেন আর ছাগলে কি ধরনের লাভ পেলেন যদি একটু বুঝিয়ে বলতেন। আমরা মোটামুটি প্রথম ভালো ছিলাম, পরে আইয়া দেখলাম যে গরু ওই যে করোনার কারণে একটা ধাক্কা খাইছে। আমাদের তো ওই গরু ছিল, এই কুরবানির গরু লালন পালন করতাম। তো পরে ধাক্কা খাওয়ার পরে তারপরে ভাবলাম যে না, আমরা ছাগল দেখি, ছাগলের খামারটা করি, ছাগল ভালো হতো। হ্যাঁ, একটা ছাগল দিয়া আমরা দেখছি যে এটা তিনটা বাচ্চা দিতেছে। এটা ছিল আমাদের বাচ্চা। হ্যাঁ, এটা দেশি ছাগল, করত ছাগল, দেশি যমুনাপাড়ি ছিল। ব্লাড ব্যাংক করতে একটু উর্দে আর কি। বুঝতে পারছি। তো এটা তিনটা বাচ্চা দিয়ে দেখলাম যে মাশাআল্লাহ এটা 6 মাস পর পর বাচ্চা দিতেছে আর একটু লাভজনক দেখা যাইতেছে। তারপরে ভাবলাম যে আমার বন্ধু আমি মিললা যে ঠিক আছে, ছাগল যখন ভালো লাভজনক দেখতেছে আমরা একটু উন্নত দরের ছাগল পালতে চাই। আচ্ছা আচ্ছা। তো আমার বন্ধু এক পর্যায়ে দুইটা বললো যে দুইটা তোতা ছাগল আনি। তো দুইটা ছাগল মূলত ইন্ডিয়ার থেকে আনা। আচ্ছা, আপনারা নিজেরাই আনছেন? আমরা নিজেরাই আনছি। ইয়ার এক ব্যাপারীর মাধ্যমে, নাটোরের এক ব্যাপারীর মাধ্যমে আমার বন্ধু এই দুইটা ছাগল আনা। তারপরে থেকে এই অস্তে বাড়াইতে আলাই দিলে কোনো সময় দেখা গেছে 80-90টা পর্যন্ত হয়ে গেছে, বিক্রি করছি বাচ্চা। আবার বড় ছাগলও বিক্রি করছি। তো এখনও আলাই দিলে 60-65টা ছাগল আছে বাচ্চা নিয়ে বিক্রি করতে। এমন কোনো মাস নাই যে আল্লাহর রহমতে 2-5টা বিক্রি করি না, বাচ্চা অ্যাভেলেবেল বিক্রি করতেছি। আচ্ছা, অনেকে তো আসলে খামার করতে চায়। জি, বিশেষ করে উন্নত জাতের ছাগল বাংলাদেশে অনেকটা এখন দেখা যায় যে চাহিদা বেশি। তো আপনারা মানে কিভাবে খামারটা করলে তাদের জন্য ভালো হয় যদি একটু বলতেন। খামারটা আমি সবারে পরামর্শ দেই। অনেক লোক দেখি আমি যারা রিটায়ার্ড হইয়া বা প্রাইমারি স্কুলের শিক্ষক ছিল বা সে হাই স্কুলে চাকরি করতো, সে রিটায়ার্ড হয়েছে। আসলে রিটায়ার্ড হওয়ার পরে সে বেকার হয়েছে, বা যেমন আমি সৌদি আরবটা আসার পরে আমিও তো বেকার হয়ে গেছে, তখন একটা কর্ম খুঁজতে চায়। তো তাদের একটু বুঝের মধ্যে ব্যবধান হইলো। অনেক লোক দেখছি যে আইসে একটা 3-4 লাখ টাকা দেওয়া ঘর করে, যে 4 লাখ টাকা খরচ করে এটা বিডি পাকা কইরা ঘর করছে। কইরা কতগুলা ছাগল সে একসাথে 20-30টা ছাগল কিনা ফেলাইছে বড় খামার করার জন্য। আসলে এটা আমার যুক্তিতে আসে না।
আমার সিদ্ধান্ত হইলো যে 30-35 হাজার টাকা খরচ করলে আপনি 20টা ছাগল রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে সেটা শুধু চারদিক দিয়ে নেট দিয়ে বেড়া দিয়ে হ্যাঁ সুন্দর করে করলে চালটা মাছা তৈরি করলে আর তিরপল দিয়া এটা বাইন্ধা রাখলে বৃষ্টি বাদল আইলো তিরপলটা ফালাই দিল, 30-35 হাজার টাকা খরচ হইলে 20টা ছাগল রাখা যাবে। আপনি বলতে চাচ্ছেন যে প্রথমে খরচটা অনেক কম করতে হবে। হ্যাঁ, তারপরে যদি সে ঠিক মতো এটারে পরিচালনা করে যে ঠিক আছে এটা বাচ্চা দিতেছে পরিচালনা করে এটার থেকে একটু বার কইরা একটু উন্নত জাতে যাক না, ক্যাশ টাকাটা না লাগাইয়া। যেমন আমি বিদেশে আসার সময় যেমন 10 লক্ষ টাকা নিয়ে আসিনি, ও তো 2-2.5 লাখ টাকা নিয়ে এরকম অনেকে আসে। তো সে যদি মনে করেন যে এটা ঘর করতে 2.5 লাখ লাগাইলে তাহলে সে পুঁজিটা কই পাইব। আচ্ছা আচ্ছা, তারপরে দেখা যাচ্ছে যদি সে ছাগলের খামার দিয়ে টিকতে না পারে ঘরটা কিন্তু লস, ঘরটাই লস তার। আর হইলো সে তো বিপদে পড়ে যাবে, তার পুঁজি দুরকম। তো সে 20-30 হাজার টাকা খরচ করে ঘরটা করলো, কইরা সেরা 5-7টা ছাগল উড়াইলে সে যদি চিন্তা করে যে হ্যাঁ এটা দিয়ে আমার সংসারটা চলবো, আমি উঠতে চাই, তাইলে আলহামদুলিল্লাহ উঠতে পারবে। সে আস্তে আস্তে বাচ্চা বিক্রি করলো, আস্তে আস্তে উন্নত জাতে চলে গেল যে আমি একটু উন্নত জাত করতে চাই, আস্তে আস্তে সে উঠতে পারবে, কোনো সমস্যা হবে না। আর একসাথে যদি সে 20-50টা কিনে ফেলায়, দেখা গেল যে একটা ছাগলে ঘাস খাইব না, একটায় পাতা বিছরাইতেছে, একটায় বাচ্চারে দুধ খাওয়াইতেছে না, একটার পেট ফুইলা রইছে বা আর একটার বাচ্চারে দুধে ধরাইতে পারছে না, তাহলে ওই খামারি টেনশনে সে আর এদিকে নজর দিতে পারবে না। তার বিষয় হচ্ছে প্রথম তো সে অভিজ্ঞ থাকবে না, যখন সে একটা পর্যায়ে অভিজ্ঞ হবে তখন কিন্তু সব ধরনের ট্রিটমেন্ট সে নিজে করতে পারবে। এখন যেমন বর্তমানে আমার কোনো ডাক্তার লাগতেছে না, আমি নিজে ইঞ্জেকশন করি, জিরা লাগিয়ে এটা করতেছি তখন। আর এখন যদি আমার কাছে 200 ছাগল হয় আমার কাছে এমন টেনশন মনে হবে না, কিন্তু ওর কাছে 20-30টা ছাগলে মনে করবো যে বিশাল কিছু টেনশন। কারণ একটা বিষয় হচ্ছে আপনার ছাগল দেখা যাচ্ছে প্রথমে শুরু করতে গিয়ে একটা ধাক্কা খায়, কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে যারা ব্যাপার ইন্ডিয়া থেকে সরাসরি এনে বিক্রি করে এরকম ছাগল ক্রয় করে মারা যায়। তো আপনি এই ক্ষেত্রে কি পরামর্শ দিবেন? না, এই ক্ষেত্রে যারা অরিজিনাল খামার করতে চাইবে তাদেরকে আমি এই পরামর্শটা দিব যে ইন্ডিয়ান ছাগলটা যে তারা আনার পরে 15 দিন 20 দিন বা 1 মাস রেখে ছাগলটা বিক্রি করে লায়, এরকম ছাগল যে তারা ক্রয় না করে, কারণ এই ছাগলটা ঝুঁকিপূর্ণ। হ্যাঁ, এই ছাগলটার একটা দাম নিচের পক্ষে 35 থেকে 70 হাজার পর্যন্ত এরকম ছাগল মাঝখানে বেচা কিনি হয়। এই ছাগলটা আনার পরে সে টিয়াইতে পারবে না। সে আমার মতো খামারি বা যেখান থেকে কিনুক, যে খামারে ছাগলটা বাচ্চা দিছে বা তার এখানে 3-4 বছর ছাগলটা রইছে, ওই ছাগলটা যদি সে 10-20 হাজার টাকা বেশি দিয়েও খরিদ করে তার লস হবে না। কারণ এই ছাগলটা এই দেশের আবহাওয়ায় বড় হয়েছে বা এই দেশে আইসা ছাগলটা কিন্তু তার রোগ বেলাই এটার মধ্যে সে অ্যাডজাস্ট হয়ে গেছে, এটার কিছু ক্ষতি হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, খুব সুন্দর পরামর্শ দিচ্ছেন। আর এই ক্ষেত্রে আর যারা অনেকে বাচ্চা টিকাইতে পারে না, ইয়ারা কমপ্লেনটা আমার কাছে আসে যে বাচ্চা আমাদের টিকে না কেন। আমরা যেই দিন বাচ্চা দিব 3-4 দিন আগের থেকে চেষ্টা করি যে ছাগলটা কোন দিন বাচ্চা দেব বা এটার ডেটটা লেখা থাকে। অনেকে বলে যে 6 মাসে ছাগল বাচ্চা দেয়, আসলে এই কথাটা ঠিক না। ঠিক হইলো 6টা চাঁদ লাগে, আর ছাগলটা হইলো 143 দিন থেকে 157 দিনের ভিতরে বাচ্চা দেব, এটা কাগজপত্রে লেখা। আর আমি এই ব্যাপারে প্রশিক্ষণও দিয়েছি, 143 দিন থেকে 57 দিনের ভিতরে বাচ্চা দেব। তো হইলে 150 দিন হইলো 5 মাস, 5 মাসে দুটা বাচ্চা দিল, কিন্তু চাঁদ লাগবে 6টা, এটা সত্য। তো আর বাচ্চা দেওয়ার পরে ওরা সুন্দর করে বাচ্চাগুলারে শুকনা জায়গায় রাখতে হবে, অনেক শুকনা। যেমন আমি বাক্স বানাই রাখছি, এরপরে হইলো টুকরিতে রাখি খের দিয়া সালা দিয়া, 4-5 দিন বাচ্চাগুলার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। বাচ্চা বাচ্চাতে পারলে লাভের মুখ দেখবে। হ্যাঁ, বাচ্চা যদি সে টিয়াইতে পারে সে লাভের মুখ দেখবে, এতে 100-100। বাচ্চা টিকাতে না পারলে না লস। একটা ছাগল আপনি 5 মাস পাললেন, পালার পরে বাচ্চা দিল, বাচ্চাটা 15 দিন পরে বা 10 দিন পরে মারা গেল, তাইলে এই ক্যামেরাটা কিভাবে টিকবো? কারণ সে বাচ্চা টিহাইতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে রোগবালাইয়ের ক্ষেত্রে কি ধরনের সতর্ক থাকা উচিত বলে আপনি মনে করেন? দেন আমরা তো এই যে পিপিআর আর ইঞ্জেকশনটা সবসময় করি, 6 মাসের ভিতরে একবার কইরালাই, তারপরে অনেক সময় খুরা রোগের ইঞ্জেকশন দেই। আর গতর চুকলাইলে আমরা বার্মিকটা করি। অত রাহার মালিক হইল আল্লাহ, আমরা সাধ্যমতো চেষ্টা করি যে আল্লাহ যাতে এটার উপরে কোনো বিপদ না দেয়। তো আমরা যেই চেষ্টাটা করতেছি আল্লাহর রহমতে, এই চেষ্টায় আমরা অত ব্যর্থ হই নাই, ইনশাল্লাহ সফল আছে, ভালো আছি। এটার দিকে আমার খুব একটা খেয়াল আছে যে 3 মাস পরে এটারে পিপিআর করাইতে হবে। আর এটার যদি সবচেয়ে একটা বিষয় গুরুত্ব হচ্ছে যে ঠান্ডা লাগার
প্রাথমিক পর্যায়ে আপনার ট্রিটমেন্টটা করতে হবে, জি, কারণ ঠান্ডা থেকে তো আপনার পিঁপড়া, হ্যাঁ, দেখা যায়। এটা খেয়াল রাখতে হবে। আপনি ছাগলকে সর্বক্ষণিক পরিচর্যা করতে হবে বা আপনার খেয়াল রাখতে হবে যে ছাগলটা কিরকম অবস্থায় আছে। দেন অনেক জায়গায় তারা এই তিরপল দিয়া করে, তিরপল দেয় ঘরের সাইডে, দেখেন লুক দিয়া কাজ করায়। আমার এরকম অনেক রেজাল্ট আছে, বা আমি অনেক জায়গায় এরকম গিয়া ছাগল দেখছি, দেখা গেছে ওই কাজের লুকে রাত্রে তিরপলটা ফালাইতো মনে নাই, সে তার ঘুমাই রয়েছে, না হলে সে তিরপলটা ফালাই। সারা রাত্র বাতাসে দেখা গেছে ছাগল 60টা 70টা ছিল, সকালবেলা গেছে 30টা কাশতেছে, নাক দিয়া পানি পড়তেছে। মানে এই ঠান্ডায় তার ছাগলের খামারে শেষ। কিন্তু এটা খুব খেয়াল রাখতে হবে যে আমার ছাগলটা যে কোনো রকমের সমস্যা না। 2-3টা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, 2-3টা বিষয় নিয়ে আপনি আলোচনা করেছেন। তা আপনি মূলত লাভ করতেছেন বাচ্চা বিক্রি করে, প্লাস হচ্ছে বড় বড় কিছু পাঠা যেগুলো আপনার খামারে বেশি হয়ে যায় ওইগুলো বিক্রি করি। হ্যাঁ, তো চলেন, এরকম পাঠা তো অনেকে আসলে খামার থেকে নিতে চাবে, তারা বিট করানোর জন্য বা বাচ্চা নিতে চায়। একটু আমরা দরদাম সহ দেখাই। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি বিগ সাইজ পাঠা। জি, এটা কি আপনার খামারের না সংগ্রহ করা? এটা সংগ্রহ করা, আরো 3-4 বছর আগে আমি সংগ্রহ করছি। এতদিন বিট করাইছি। জি, এটার বাচ্চাও আছে আমার কাছে মাশাআল্লাহ, অনেক বড়। আর এটা হলো 100 হরিয়ানা যেটা বলা হয়, 100। এটার কান মনে করেন 20 ইঞ্চি পরিমাণ আছে। 20 ইঞ্চি? হ্যাঁ। এটার হাইটটা আছে কত ইঞ্চি? এটার হাইট আছে 44 ইঞ্চি। লাইভ ওয়েটটা কেমন আছে? 100 প্লাস। আচ্ছা, এরকম পাঠা নিতে চাইলে কত টাকা গুনতে হবে? এরকম পাঠা নিতে হলে 2 লক্ষ গুনতে হবে। 2 লাখ? 2 লাখ। এরকম পাঠা নিতে হলে যদি সে মনে করে যে আমি অরিজিনাল পাঠা দিয়ে বিট করামো, খামার বাড়াইতে চাই, তাহলে এইদিকে হিসাব করে আসতে পারবে না। আচ্ছা, তার 2 লাখ টাকা একটা ছাগলের দাম, এটা আপনি কি মনে করেন? এইটা গত বছর চট্টগ্রামের হিন্দু এক ভদ্রবাবু 2,20,000 টাকা পর্যন্ত বলছে পূজার আগের দিন। আচ্ছা, 2,20,000। আমি বিক্রি করি নাই, যে না আমি আরো এটা দিয়ে বিট করামো, আমি বিক্রি করবো। মূলত দাম পান যে ইয়ার সময়, তাদের বলি দেওয়ার সময়। এই যে সামনেটা মনসা পূজা আছে না, হিন্দু অনেক ভদ্রলোক আছে বাবুরা, ওনারা পছন্দ হইলে টাকার দিকে ওরা তাকায় না। এটা যদি ওনাদের মন মতো হইলো, আপনি 1 লাখ টাকার জিনিস ওনারা 3 লাখ দিয়ে কিনবো। ওদের কোনো আমাদের কুরবানির মতো হিসাবে আপনার এটা দাম চাওয়া 2 লাখ। জি, হ্যাঁ, এটা 100% ইয়া তো, এটার খুব আপনি 100টাই হইলে মিলাইতে খুব কষ্ট। মাশাআল্লাহ, আমরা আরেকটা বিগ সাইজ তোতাপুরি পাঠা দেখতে পাচ্ছি। জি, এটা তো 100 তোতা। মুখের পাঁচ তো অনেক ভালো। হ্যাঁ, দেখেন আপনি 2 ইঞ্চি এই যে পাঁচ আছে, এরপরে ব্যান দেখেন কত সুন্দর ব্যান, আর কত পাঁচ। আর এই পাটাটার গুণাগুণ হইলো ইডার গায়ে যেই পশমগুলো আছে, এরকম পশমের পাটা খুব কম মিলে। হ্যাঁ, আর এই যে কালার, এই দেখেন এক সাইড কালার, এটা তো স্বাস্থ্যবান, এটাতে বিট করাতে পারেন? হ্যাঁ, বিট মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা বাইর হয়, খুব সুন্দর বাচ্চা। কতদিন যাবত করতেছেন এটা? আমার এখানে আজকে 2 বছরের ঊর্ধ্ব হইছে। 2 বছরের ঊর্ধ্বে। এটা কিরকম লাইভ ওয়েট আছে? এটা 90 বা 85 এরকম ওজন আছে। আমরা এটা করে এরকম। আর উচ্চতাটা হবে 38। আমরা বেশি বড় খাবার দেই না, কারণ আমরা তো এটাতে বিট করালে তো ওজন বেশি করা যাবে না, তো এর জন্য আমরা এরকম ওজন করাইতেছি না। প্রত্যেকটা পাড়া এরকম। আচ্ছা, এটার দাম চাবেন কত টাকা? এইসব পাড়া নিতে হলে, এটা যারা বিঠের লাগা নেবে, এগুলা নিতে হলে 1,02,000 টাকার নিচে নিতে পারবে না। আচ্ছা, এটা পাটা খুবই নির্দিষ্ট দাম চাবেন না, 1,02,000। এটা হ্যাঁ, তারপরে কেমন দাম হয়ে গেল না, যদি 2 লাখ টাকা হইলে আর পরে অত কথাবার্তার মাধ্যমে একটা কাস্টমারের সাথে এদিক সেদিক মত বিনিময় হয় আর কি। মাশাআল্লাহ, বিগ সাইজ বিটল অনেক বড় সাইজ, আর অরিজিনাল 100-এ পাকিস্তানি। আচ্ছা, চোখ একদম মার্বেল, চোখ একবারে মার্বেল। কত ইঞ্চি এটা? উচ্চতাটা কত ইঞ্চি? এটা 48 আছে। 40। মাশাআল্লাহ, দেখেন না আমার কই লাগছে এটা ঠিকমতো গেডিয়ালকে দিলে আমার মাথার উপর। এটার বিটের বাচ্চা আছে আপনার এখানে? আছে, বাচ্চা আছে। ওই বাচ্চাগুলো একটু দেখাবো আমরা। আচ্ছা, এই ধরনের একটা পাঠা দিয়ে বিট করানো বাচ্চা কিন্তু অনেক কিছু। আচ্ছা, এটার লাইভ ওয়েটটা কেমন আছে? এইটা 100-র উপরে আছে। আচ্ছা, এটার দাম চাবেন কত টাকা? এইটা 2.5 লক্ষ টাকার নিচে কিছুতেই হবে না। আচ্ছা, এগুলো দাঁত কয়টা করে? আসলে অনেকে যারা খামারি তারা তো দাঁতটা জিজ্ঞেস করতে চায় না, ওরা এটা হইলো 8 দাঁত। 8টা দাঁতার পরও আপনি একটা ছাগল দিয়ে 5 বছর বিট করাইতে পারবেন। হ্যাঁ, 5 বছর বিট করাইতে পারবেন। আচ্ছা, আপনার এই বিশেষ করে বড় পাঠাগুলোর শরীরে লাল কাপড় দেখতেছি, এটার কারণটা কি? লাল কাপড় দিলাম একটু, ওই বাচ্চারা আছে তো একটু সুন্দর মনে করে যে এটা লাল কাপড় গায়ে দিলে এটার একটু সুন্দর ব্যতিক্রম দেখলাম। আমি আর এরকম দেখি নাই, প্রত্যেকটা দেখলাম যে লাল কাপড় দিয়ে বেঁধে রাখছেন সৌন্দর্যের জন্য। এটা খুব সুন্দর লাগে।
দেখতে পাচ্ছি এখানে 3-4টা বাচ্চা আছে। জি, বাচ্চা আছে মোট 13টা। এই যে এই সাইডে দৌড়াদৌড়ি করতেছে। বাচ্চা তো আর আটকে রাখা যায় না। না না, হ্যাঁ, এখানে বেশিরভাগই দেখতে পাচ্ছি মনে হয় শিরোহী। এই হইলো শিরোহী, ওই হইলো যমুনা পাড়ি মিশুক। এর ফলে একটা হরিয়ানা বাচ্চা আছে। এই যে বাচ্চা আইতেছে, এই হলো এই যে বিটেলের বাচ্চার কথা বলছিলাম। এটা বিটল। বিটেল। আচ্ছা, মাশাআল্লাহ। আরেকটা আছে বাচ্চা, কই জানি আছে। এই সাইজের যদি নেয় কি রকম টাকা লাগবে? এইগুলো হইলো 20-25 হাজার, বুঝছেন। আবার হ্যাঁ, ওইগুলো হইলো 30,000 এরকম। এই যে দুইটা খাচ্ছে, দুইটা যদি নেয়, এটা হইলো বিটেল, এটা উন্নত জাত। এগুলো আবার তো অনেক উর্দে। এটা বিটল বাচ্চা। আচ্ছা, উর্দে কি রকম? 35-40। আচ্ছা, এটা হচ্ছে কোয়ালিটির উপর দাম। হ্যাঁ, কোয়ালিটির উপরে। আচ্ছা, নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। আয়েশা দেখা যে কোয়ালিটি পছন্দ করে, হ্যাঁ, যে কোয়ালিটি পছন্দ করে। কারণ দেন একটা দেশি ছাগলের বাচ্চা তো 8,000-7,000, ওইগুলো হলো জাতের উপরে নির্ভর করে। এটা কারা। এখানে 3টা বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের? এগুলো হলো যমুনা পাড়ি, আর একটা আছে শিরোহী, আর একটা আছে বিটেলের বাচ্চা, মহিলা বাচ্চা। একটু বড় সাইজ দেখতেছি, এগুলোর দাম কত করে? এগুলা 30-32। 30-32। জি। আচ্ছা আচ্ছা, তারপর আয়েশা দেখে আলোচনা করে। হ্যাঁ, আর বিটেল হলো আলাদা দাম। মাশাআল্লাহ, আপনার ছাগলের যে খামার দেখে আমি নিজে মুগ্ধ, এবং আপনি একজন রিয়েল খামারি। কোনো ইন্ডিয়া থেকে আনেন ওইরকম? না না না, আমি ইন্ডিয়াতে কোনো ছাগল আনি। আচ্ছা আচ্ছা, এরকম খামার থেকে কিন্তু অনেকে নিতে চাবে। কারণ সবাই চায় যে আমি একটা খামার থেকে সুস্থ সবল ছাগল নিতে। জি। তো কিভাবে নিবে যদি একটু বলতেন? আমার ঠিকানা হইলো কুমিল্লা দেবিদ্বার থানা, গ্রাম হইলো বাররা। আচ্ছা আচ্ছা। আর আমার টেলিফোন নাম্বার আছে, নিলে যে কোনো লোক আসতে পারবে। আমার নাম্বারটা বলেন। আমার নাম্বার হলো 01720454989। আবারও বলি 01720454989। আচ্ছা, এই ছাগলের খামার নিয়ে কিরকম স্বপ্ন দেখতেছেন? কত দূর যাবেন? না, আলহামদুলিল্লাহ, আরো আস্তে আস্তে বাড়াইতেছি। আমার ঘরের বাচ্চা সংগ্রহ হয়েছে অনেক, মাশাআল্লাহ। আরো বাড়ামো যদি আল্লাহ আশা রাখি আর কি। আল্লাহ যদি দেওয়ার মালিক আল্লাহ, ইনশাআল্লাহ। অনেকটা আমরা দোয়া করি আল্লাহ যেন আপনার এই খামারে বরকত দান করে, আপনি আরো এগিয়ে যান। সে প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা সকলে যাতে ভালো থাকে, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।